হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ঋষি। আজকে আবার একটা ব্লগ নিয়ে ফিরে এলাম। তো জানি অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমার সাথে মুন নেই। তো দীঘা যাব আজকে, উইকেন্ড প্ল্যান করেছি, আজকে স্যাটারডে। তো একদিনের জন্যই যাব বাইকে বন্ধুদের সাথে। তো আমার কিছু বন্ধু ওখানে চলে গেছে কালকে অলরেডি। আমি যেতে পারিনি কারণ আমার একটা বিশেষ কাজ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি। আমি আজকে যাচ্ছি একটা বন্ধুর সাথে। তো আজকে পুরো ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। আর এখন আমি উঠে পড়েছি, এখন বাজে সকাল 5টা, বাট বাইরে এখনো পুরো অন্ধকার হয়ে আছে, তাই বেরোইনি। একটু ওয়েট করে যাই, কারণ বাইরে কুয়াশাও আছে, শীতকাল যথেষ্ট ঠান্ডা। তো সেই জন্য একটু ওয়েট করে যাই, তারপর বেরোবো। আর পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, অল ডিটেলস তোমাদেরকে ব্লগে দেবো, একদিনের টোটাল ট্রিপটা। আর দেখতে থাকো ভিডিওটা, লাইক করো। হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি আমরা। এখন আছি NH6-এ। তো একটু আগেই বেরিয়েছি। ফার্স্ট হল্ট দেবো কোলাঘাট, তো তারপর আরও যাব। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আবার পরে আসবো, এখন আবার যেতে হবে। তো এখনের মতো টাটা, আবার কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে। বাই বাই। এখন আমরা আছি কোলাঘাটে। একটা হাওয়ায় দাঁড়িয়েছি একটু চা আর বিস্কিট খাওয়ার জন্য। আর প্রচণ্ড ঠান্ডা, হাত জমে গেছে। তো সেই জন্য আমরা ফার্স্ট হল্ট এটা। খিদেও পাচ্ছে, সকাল থেকে কিছু খেয়ে বেরোয়নি, তাই একটু বিস্কুট আর চা খেয়ে এসেছি। শরীরটাও একটু গরম করতে হবে, তো ঠান্ডা কাটলো রাখো ওটা করে নিন। এটাই বলছিলাম, তুই বল আমি বাজারটা যাচ্ছি, যাবো আমি কি বলবো। খাওয়া হয়ে গেছে চা। তো এখন আমরা আবার বেরোবো। তো তারপর আবার দেখা হচ্ছে পরের হল্টে। পরে যাতে হল্ট দেবো, ওখানে গিয়ে তারপর কথা হবে। টাটা। হে গাইজ, আমি এখন আছি নন্দকুমার থেকে একটু পরে। নন্দকুমার দীঘা রোডের মাঝখানে বলতে পারো। তো অনেকক্ষণ গাড়ি চালাচ্ছিলাম, তাই একটু মনে হচ্ছিল রিল্যাক্সেশনের দরকার আছে, তাই এখানে একটু দাঁড়িয়েছি একটু চা জল খাওয়ার জন্য। তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। ঠান্ডাটা অনেকটা কমে গেছে সকালের থেকে।
তো এরপরে আর কোনো হল্ট দেবো না, ডাইরেক্ট এখান থেকে দীঘায় ঢুকবো এবং ওখানে আমার রুম নেওয়া আছে। তো ওখানে গিয়ে ডাইরেক্ট হোটেল তোমাদের সঙ্গে দেখা হবে, আবার কথা বলবো ওখানে গিয়ে। তো দারুণ লাগছে, ট্রিপটা খুব এনজয় করছি। তো আশা করি তোমরাও খুব এনজয় করছো ট্রিপটা। দেখো ভিডিওটা পুরোটা, তো সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো গাইজ, পৌঁছে গেছি হোটেলে। এটা আমাদের রুম। এখন আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, তো তোমাদেরকে দেখাবো রুমটা। এই সবে ঢুকলাম জাস্ট নাও। তো এখন বাজে মোটামুটি হচ্ছে তোমার ওই 12টা। তো রাস্তায় অনেকগুলো হোল্ড দিয়েছি, দেরি হয়েছে তাই আসতে, নালে এতক্ষণ আসা সম্ভব না। তো এই সবে পৌঁছলাম। তো তোমাদের রুমটা একটু দেখাই, চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি উদয়পুর। তো বন্ধুরা জাস্ট ঘরে ঢুকি আবার বার করে দিয়েছে, কারণ আমি অনেকটা লেট করে ঢুকেছি। ওদের যাওয়ার কথা ছিল সকালবেলায়, কিন্তু আমার জন্যে ওরা হোল্ড করে গেছিলো, কারণ আমি হোটেলে না ঢোকা পর্যন্ত ওরা বেরোতে পারছিল না, তাই আমাকে বেশি সময় দেয়নি। হোটেলে ঢোকার সাথে সাথেই আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমরা এখন যাচ্ছি অটো করে উদয়পুর। কারণটা আছে একটা, সেটা হচ্ছে বাইক নিয়ে যাওয়া যেতেই পারতো, কিন্তু ওখানে পার্কিং করার সেরকম ব্যবস্থা নেই। আছে কিন্তু গেটের সামনের দিকে পার্কিংয়ের সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই অনেকটা হেঁটেও যেতে হতো। আর অটো করে গেলে সেটা কোনো প্রবলেম নেই, পার্কিংয়ের কোনো ঝামেলা নেই। তো যাও, ওখানে গিয়ে নামো আর ওখানে বিচে চলে যাও, কোনো অসুবিধা নেই। তাই আমরা অটো করেই যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমাদের অনেকজন ছেলে ছিল, তাই আমাদের একটা অটোয় হয়নি, সেই জন্য আমাদের দুটো অটো করতে হয়েছে। তো এখন যাচ্ছি সেখানেই, উদয়পুর বিচে। তো চলো উদয়পুর বিচে যাই। আমিও কোনো দিন দেখিনি, আমি বেসিক্যালি অনেক দিন আগে দীঘা এসেছিলাম, তো তখন এখানে সেরকম উদয়পুরের দিকে আসা হয়নি। তো এবারে এসছি যখন, উদয়পুরটা অবশ্যই যাব ভেবেই রেখেছিলাম। তো যাওয়া হচ্ছে। নিউ দীঘা ওল্ড দীঘা দুটো আমি ঘুরেছিলাম, কিন্তু এখন উদয়পুরটা যাচ্ছি, তো আমি তো খুব এক্সাইটেড। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। দেখো ভিডিওটা, তোমরা যারা উদয়পুর আসোনি, উদয়পুর আসো যদি আসতে চাও, তো খুব ভালো লাগবে। খুব ভালো জায়গা শুনেছি আমি। এছাড়া ওখানে অনেক মাছ, কাঁকড়া এগুলো পাওয়া যায়। তো ওগুলো ওরা ইনস্ট্যান্ট, ওখানে ওরা কাঁচা অবস্থায় থাকে, সেগুলো ওরা মানে অর্ডার পাওয়ার সাথে সাথে ওরা ওখানে ভেজে দেয়। তো সমুদ্রের পাড়ে বসে ওটা খাবার মজাই আলাদা। তো তোমরা ডেফিনেটলি আসো। তো দেখতে থাকো ব্লগে আমি দেখাবো নিশ্চয়ই। তো সাথে থাকো, দেখতে থাকো। আমরা এখন উদয়পুর চলে এসেছি। এটা উদয়পুরের এন্ট্রি গেটের রাস্তা। তো আরেকটু বাদেই হয়তো আমরা নামবো। তো দেখা যাক অটো কত দূর যায়, তারপরে আমাদেরকে নামতে হবে, নেমে হেঁটে যেতে হবে। তো চলো যাওয়া যাক, অটো যাচ্ছে। তো এটাই আমাদের ডেস্টিনেশন, এখানেই আমরা নামবো, তারপর হেঁটে যাব। তো চলো।
গাইজ, এখন আমরা এসেছি উদয়পুর বিচে। তো এটা উদয়পুর বিচ নয়, আর একটু যেতে হবে ওদিকে হেঁটে। তো এখন একটু খাওয়া দাওয়া হবে, খিদে পেয়েছে খুব জোর। তো ডিম টোস্ট খাবো এখন। তো চলো ডিম টোস্ট খাওয়া যাক। আমাদের দাদা দুটো হবে ডিম টোস্ট। হ্যাঁ, দুটো হবে। লঙ্কা দিবে তো? হ্যাঁ দেবে। কেন নাচে না, কি হয়েছে? হ্যাঁ এই তো। না এখন টিভিতে আসছি উদয়পুরে। এখন উদয়পুরে এসছি। হ্যালো, টিভিতে পরে গিয়ে ওখানে গিয়ে ফোন করবো। আচ্ছা পরে গিয়ে, এখন তো ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে? পরে গিয়ে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেল। আমি কেক খাবো না, আমি কি এখন A few moments later.